Hey, what's up, guys? Welcome back to Fit India channel, and this is Hassan. So, guys, today's topic is very interesting. That how many muscle parts should we train every day? প্রত্যেক দিন কটা করে বডি পার্টকে আমরা ট্রেন করব, কটা করে বডি পার্টের ব্যায়াম আমরা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এর অ্যান্সার হচ্ছে ইফ ইউ আর অ্যাবসলিউট বিগিনার, যদি তুমি একদমই বিগিনার হও, নতুন জিম জয়েন করেছো, এক সপ্তাহ হলো বা এক মাস হলো, তাহলে সেক্ষেত্রে তুমি একটা করে বডি পার্ট ট্রেন করবে। যেমন চেস্ট আলাদা, ট্রাইসেপ আলাদা, ব্যাক আলাদা, বাইসেপ আলাদা, শোল্ডার আলাদা, লেগস আলাদা, এইভাবে আলাদা আলাদা করে ট্রেন করবে। যখন ধীরে ধীরে তোমার বডি অ্যাডাপ্ট করে নেবে, যখন তুমি দেখবে যে তোমার ক্যাপাসিটি বাড়ছে, ওয়েট লিফটিং ক্যাপাসিটি বাড়ছে, নিজের মধ্যে ইমপ্রুভমেন্ট এসছে অনেকটা, তারপর আগের থেকে বেশি এনার্জি পাচ্ছ, দেন ইউ ক্যান ট্রেন 2 মাসেলস ইন এ ডে। মোটামুটি তুমি 4 মাস, 5 মাস, 6 মাস যদি হয়ে যায়, তাহলে যদি তোমার মনে হয় যে তোমার দরকার আরও, তুমি নিজে ফিল করতে পারবে যে না আমি আরও এক্সারসাইজ করতে পারবো, আরও অ্যাড করতে পারবো, তাহলে তোমরা দিনে 2টো মাসেল পার্টকে ট্রেন করতে পারো। ফর এক্সাম্পল আমি কম্বিনেশন বলে দিচ্ছি, যেমন চেস্ট এবং ট্রাইসেপ একই দিনে করলে, কারণ চেস্টের ম্যাক্সিমাম এক্সারসাইজ যখন করা হয়, সেকেন্ডারি মাসেল যেটাতে লোড আছে চেস্টের পরে, সেটা হচ্ছে ট্রাইসেপস। সো সেদিন ট্রাইসেপ বেশি পাম্প করতে পারবে। সো চেস্টের সঙ্গে ট্রাইসেপ যেদিন ব্যাক করবে, সরি একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবে, কারণ আমি আমার ব্যালকানিতে বসে আছি আর রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, তার জন্য আই এম এক্সট্রিমলি সরি। তারপর তোমরা ব্যাক এবং বাইসেপ একসঙ্গে করতে পারো, কারণ যখন আমরা ব্যাকের এক্সারসাইজ করি, সেক্ষেত্রে সেকেন্ডারি মাসেল যেখানে ব্যাকের পরে ম্যাক্সিমাম লোড আছে, সেটা হচ্ছে বাইসেপ। সো ব্যাকের সঙ্গে বাইসেপটাকে ট্রেন করতে পারো। এটা একটা ভালো কম্বিনেশন। আমি বলছি, বাকি ইটস আপ টু ইউ কীভাবে তোমরা নিজেকে ট্রেন করবে। চেস্ট, ট্রাইসেপ, ব্যাক, বাইসেপ, শোল্ডারকে আলাদা করলে, শোল্ডার ট্রেন করলে তার সঙ্গে ট্র্যাপস করে নিলে, ঠিক আছে। তারপর আলাদা করে লেগ ডে ট্রেন, মানে লেগ ট্রেন করতে হবে, কারণ আপার বডিতে আমাদের দেখো 3-4টে মাসেলস একসঙ্গে মিলে আপার বডি, কিন্তু লোয়ার বডি লেগস, অ্যান্ড লেগস ইজ এ ভেরি বিগ মাসেলস। এটাকে ইগনোর করা চলবে না। লেগের এক্সারসাইজ করার জন্য একটা দিন আলাদাভাবে দেবে, কারণ তার মধ্যে কোয়াডস আছে, হ্যামস্ট্রিং আছে, কাফ মাসেল আছে, ঠিক আছে। তো প্রপারভাবে সেগুলোকে ট্রেন করবে। এই হচ্ছে ওয়ার্কআউটের সিস্টেম। তোমরা এটাকে ফলো করতে পারো। যখন তোমাদের 6 মাস হয়ে যাবে, 7 মাস হয়ে যাবে, মনে হবে যে না তোমরা করতে পারবে, এইভাবে তোমরা ফলো করতে পারো, ঠিক আছে। এবার আর একটা কথা এখানে আমার বলার আছে, যে অনেকজনকে আমি দেখেছি যে নতুন নতুন জিম জয়েন করার পর তারা ম্যাক্সিমাম বাইসেপে ফোকাস করে। কিসের জন্য? যে আমরা কি করে একজনের বডিকে জাজ করি, আমাদের জাজমেন্টাল মেন্টালিটিটা কীরকম, সেটা হলো যে আমরা এক্সপোজড এরিয়া দেখে কিন্তু আমরা বিচার করি কার বডি আছে কার নেই। সো ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেলেদের এক্সপোজড এরিয়া হচ্ছে আর্মস, মানে বাইসেপটা টি শার্ট পরলে, শার্ট পরলে দেখা যায়। তো সেক্ষেত্রে সেটা দেখে বলতে পারে যে বডি আছে। তার জন্য আমাদের এই মেন্টালিটি তৈরি হয়েছে যে আমরা যদি বাইসেপটা গ্রো করে নিতে পারি, তাহলে আমাদের বডি হয়ে গেল। কিন্তু এটা একদমই ভুল ধারণা, ঠিক আছে। তো তার জন্য আর্মসটাকে বাড়ানোর জন্য বা বডিটাকে একটু এক্সপোজ করার জন্য সকলেই মনে করে, যারা নতুন হয়, যে বাইসেপটাকে প্রত্যেক দিন ট্রেন করবো, দিয়ে বাইসেপটা তাড়াতাড়ি বড় হবে। সো এই যে কনসেপ্ট, এই কনসেপ্টটা কিন্তু আমি নিজেও এই ভুলটা করেছি, ঠিক আছে। আমি এটা ভাবতাম যে প্রত্যেকদিন একটু একটু করে বাইসেপ করবো, বাইসেপটা গ্রো হতে থাকবে, তার সঙ্গে সঙ্গে আলাদা মাসেলকে ট্রেন করব। কিন্তু যখন আমি জানতে পারলাম যে এইভাবে মাসেল গ্রো হয় না, এক্সারসাইজ করার পরে মাসেলকে রিকভার হওয়ার টাইম দিতে হবে। এক্সারসাইজ করার পরে যে মাসেল ব্রেকডাউন হয়, সেটা যতক্ষণ না রিকভার হচ্ছে, মাসেল বিল্ড হবে না। সুতরাং প্রত্যেক দিন বাইসেপ ট্রেন করার দরকার নেই। এমনকি বাইসেপ ছোট মাসেলস, সো সেটাকে তুমি 2-3টা এক্সারসাইজ করলেও এমনি গ্রো হবে, কারণ বাকি যে আদার বডি পার্টের এক্সারসাইজগুলো করবে, সেখানে বাইসেপ অলরেডি ইনভলভ থাকি, ঠিক আছে। তার জন্য সেটা নিয়ে টেনশন করার কারণ নেই। বড় বড় মাসেলগুলোতে ফোকাস করো, যেমন ব্যাকে, শোল্ডারে, লেগসে, চেস্টে, ঠিক আছে। আর্মস এমনি গ্রো হয়ে যাবে ধীরে ধীরে। তো সেই ভুলটা করবে না যে প্রত্যেকদিন বাইসেপ ট্রেন করছো, ঠিক আছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো, এবং তোমাদের এই ডাউটটাও দূর হয়েছে যে এক্সারসাইজ কী করে করবো, কী করে ডিজাইন করবো, একদিনে একটা বেশি বডি পার্ট করবো কিনা। ইভেন তোমরা যদি চাও একদিনে 3টা মাসেল পার্টও করতে পারো। আর শেষে একটা কথাই বলবো, যে বেশিরভাগ ছেলেকে দেখা যায় জিমের মধ্যে যে প্রত্যেকটা এক্সারসাইজ মোটামুটি একটা বডি পার্টের জন্য 8 থেকে 10টা এক্সারসাইজ কিন্তু ওরা করে। এবার দেখা যাচ্ছে যে আমি পুল ডাউন মারছি, ব্যাক পুল ডাউন সামনে থেকে মারলাম, ঠিক আছে, এই যে ল্যাটসের গ্রোথের জন্য। এবার এটা মারার পর অনেকে দেখি পেছন দিক থেকে আবার ব্যাক পুল ডাউন করে, মানে বিহাইন্ড দ্য নেক।
তো এইটা আর এইটা দুটো কিন্তু সেম এক্সারসাইজ, ঠিক আছে? তো একই দিনে দুটোকে অ্যাড করার দরকার নেই। এই সপ্তাহে যদি তুমি ফ্রন্টে করলা, পরের সপ্তাহে তুমি বিহাইন্ড দ্য নেক করবে। এবং বিহাইন্ড দ্য নেক করার আগে খেয়াল রাখবে তোমার শোল্ডার যদি উইক হয়, কোনোদিন বিহাইন্ড দ্য নেক এই এক্সারসাইজটাকে ফলো করতে যাবে না, এই সামনেই পুল ডাউনটা তোমরা ফলো করবে। সো এটা একটা এক্সাম্পল দিলাম, সেরকমই, ঠিক আছে? প্রত্যেকটা বডি পার্টের একই এক্সারসাইজকে আলাদাভাবে ট্রেন করার দরকার নেই। যেমন আমি বাইসেপ কার্ল মারলাম বারবেলে, তার জন্য সেদিনে আমাকে আর ডাম্বেল কার্ল মারার দরকার নেই, আমি অন্য এক্সারসাইজ করব। আমি আমার হ্যামার কার্ল করব, তারপর কনসেন্ট্রেশন করব, অনেক এক্সারসাইজ রয়েছে। তো একটা বডি পার্টের জন্য মিনিমাম 4টে এক্সারসাইজ, 3টেও বলতে পারো, 3 থেকে 5টার মধ্যে এক্সারসাইজ করে 3 থেকে 5টা ভেরিয়েশন করে কিন্তু ছেড়ে দেবে। দরকার নেই 8টা 10টা ভেরিয়েশন। 8টা 10টা ভেরিয়েশন করলে এমনিও মাসেলের রেস্ট দরকার আছে এবং অন্য বডি পার্ট করতে পারবে না। তো 3টে থেকে 5টা ভেরিয়েশন করার চেষ্টা করবো প্রত্যেকটা বডি পার্টের, ঠিক আছে? একই দিনে 8টা 10টা রকম এক্সারসাইজ করার দরকার নেই, নিজের টাইম ওয়েস্ট করা হবে আর শুধু জাস্ট একটা মাসেলের উপর ফোর্সফুলি প্রেসার ক্রিয়েট করা হবে। তো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টিল দেন স্টে হেলদি, স্টে ফিট, বাই বাই, টেক কেয়ার।